আমি এখন উবারে করে যাচ্ছি, মিরপুরে হচ্ছে দুলাভাইয়ের ওইখানে যাব। আছে ব্যালকনি আছে, ভালোই দেরি করে ফেললাম। আমি তো সেই মহাখালী 9টা বাজে আইসা বসে গেছি। আসসালামু আলাইকুম, আমি আবিদ। মিরপুরে হচ্ছে দুলাভাইয়ের ওইখানে যাব। ওইখানে হচ্ছে অফিস উদ্বোধন করতে, ওইখানে একটা মিলাদের অনুষ্ঠান আছে, ওইখানে অ্যাটেন্ড করার জন্য আমি আজকে সকালবেলায় বেরোইছি। আমরা এখন বাজারপুরের ভিতরে যে রোডটা আছে ওই রোডটা ব্যবহার করতেছি। আর আমিও বুঝি না এই ছোটো একটা রোডে এত বড় বড় গাড়ি কেন ঢুকা। এই গাড়িগুলো তো মেন রাস্তা দিয়েও আসে না। আমরা নিজেরা অনেক চালাক মনে করি মাঝে মাঝে, কিন্তু আপনার এইখানে যে সময়টা লাগে ওই সময়তে আর কম সময় আপনি ওদিকে চলেই যাবেন। একদিন আধা ঘন্টা বয়ে রয়েছি এটার মধ্যে, আধা ঘন্টা। অথচ আমি যেমন মহাখালী ওয়ারলেস আধা ঘন্টা, মহাখালী ওয়ারলেস যাইতে লাগে হুন্ডা দিয়ে ওদিকটা যাইতে লাগতো 20 মিনিট, 20 মিনিটেরও কম সময় লাগতো। আধা ঘন্টা এমনি ঘুরিস। এখন আমরা লেকের পাশের রোডটা দিয়ে যাচ্ছি।
একটু বেশি নিচে আসলে ওখানে তারপরে কাজে আরো এটা কি রুম? আচ্ছা নতুন বাজার ওইখান থেকে কিনে নিয়ে এসছে। পরিচিত না, বাসার কাছে, আমিও যাইয়া আমি করতে পারতাম, হেল্প করতে পারতাম, ডিল করতে পারতাম। এগুলো কত করে কিনছে? 3.5 করে। আচ্ছা আচ্ছা, না আমারে ফোন দিবা না, আমি তো ওই মার্কেটে যাই, প্রায় যাই। ওই চেয়ার কি ওইখান থেকেই কিনছে? এগুলো 900 করে, বুঝতে পারছি। এখানে কে বসবে? আচ্ছা আচ্ছা, না এখানে ইয়ে আছে, ব্যালকনি আছে, ভালোই। হ্যাঁ তো অনেক বড় বসা। ও এখানে রান্নাঘর, চুলাও তো লাগাতাম। আর এই মেশিন করতে মান্থলি ভাড়া, মান্থলি ভাড়া পাওয়া যায়? ও কত টাকা করে ভাড়া? নর্মাল প্লেন মেশিনগুলো মনে হয় 150 টাকা করে। 150? বড়গুলো 150 না স্যার। এটা কি 150 এরকম? হ্যাঁ না না, দেরি করে ফেললাম। আমি তো সেই মহাখালী 9টা বাজে আইসা বসে গেছি, ছোটো ভাই সেই ঘুম থেকে উঠবে। আবার বনানি নাকি কাজ আছে, আমি পরে বললাম যে তাহলে আমি যাই। হ্যাঁ ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين رب ارحمهما كما ربياني صغيرا الله আমরা আপনার গোলাম নালায়েক নাফরমান
যখন আপনার নফল পবিত্র রবিউল আউয়াল মাসের এক বিকেল বেলায় আসরের নামাজ আদায় করে আপনার এক বান্দা নতুন এক আয়োজিত এক দোয়া মাহফিলের মধ্যে সবাই একত্রিত হয়েছি। আল্লাহ দয়া করে মেহেরবানি আজকের সমস্ত আয়োজনকে আপনি কবুল করে নেন। আশা নিয়ে কোরআনুল কারীম থেকে ফজিলতের কিছু সূরা আর নির্দিষ্ট কিছু আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ ভুল ত্রুটি মাফ করে দেন। পরিস্থিতির কারণে হাবিবের রওজার পাশে উপস্থিত হওয়ার তৌফিক দিন। আপনার হাবিবের সুপারিশ আমাদের সকলের জন্য ওয়াজিব করে দেন। আল্লাহ জীবিত মৃত সমস্ত আত্মীয় স্বজন সকলের জন্য আপনার হাবিবের সুপারিশ নসিব করেন। আল্লাহ আঠারো 20 বছর থেকে আমি আসি, ঠিক আছে? ওই 10 বছর মধ্যে কি শিখবে? ঠিক আছে? আমি বলি আগে জানো তোমার এইখান থেকে কাজ শিখে আপনাদের বন্ধ করে দেবো। আপনার পাঠান কাপড় করে, ঠিক আছে? ওটা আপনাদের আপনাদের সাথে বাইরে কি করে? চাইলে যদি আপনাদের সুন্দর যদি শীত থাকে, ঠিক আছে? বলো যে ওরে বাবা, এবার তো অর্ডার বাড়ছে। দেখেন রেট ঠিক করেন কত টাকা কেন বানাইবেন। আচ্ছা টাকাটা তো ডলার ডলার হ্যাঁ, তোর তো রাজি আছে।